বিচ্ছিরি গন্ধ ধারণার বাইরে। মানে কেউ দেখলে অবাক হয়ে যাবে, যত সুন্দরী যত সেজে গুজে থাকে তার পাঁদে তত গন্ধ। যত সুন্দরী যত সেজে গুজে থাকে তার পাঁদে তত গন্ধ। যদি বুকের পাটা থাকে না ভিডিও করার, এখানে পিঁদে দেখাও, পিঁদে একটা ভিডিও বানাও। ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো আজ সানডে, আর সানডে মানেই একটা ছুটির দিন সবার কাছে। তো তোমরা কেমন আছো? আই হোপ ভালো আছো। আমরাও ঠিকঠাক আছি, ওই গরমে নাজেহাল হয়ে যাচ্ছি আর কি। তো সাহেব অলরেডি এতক্ষণ ধরে ল্যাপটপে বসে কাজ করছিল, আর এখন নিচে গেছে একটু, মানে আমাদের নিচের ঘরে গেছে ওই কতগুলো ডকুমেন্টস ওর মানে খুঁজতে, সেইগুলো এখন নিয়ে এসে কাজ করবে। তো সেই সুযোগে একটা জিনিস আমি করব। আগে ক্যামেরাটা লোকাই, তারপর সব তোমাদের বলছি। কোথায় লোকালে সুবিধে হবে? ব্যাস ঠিক আছে। এবার যেটা তোমাদেরকে বলি, অ্যাকচুয়ালি আমি কালকে আমার শ্বশুরবাড়ি বজবাজের বাড়িতে মানে গেছিলাম, ওখানে সেখান থেকেই কয়েকটা জিনিস আমি এনেছি সাহেবের ওপর অ্যাপ্লাই করব বলে অ্যাকচুয়ালি। তো তোমরা অলরেডি থাম্বনেইলে তো দেখেই নিয়েছো, বুঝতেই পারছো কি হতে চলেছে। তবু আমি আরেকবার বলে দিচ্ছি, তোমরা তো আগে দেখেছিলে যে সাহেব আমার ওপর ফার্টিং প্র্যাঙ্ক করেছিল। না, আমি একদমই এসব কিছু করব না। তো আমি একটু অন্যভাবে একটু মানে এমন করব যাতে অ্যাটমসফিয়ারটা সেরকম একটা তৈরি হয়। তো সেটার জন্যই আমি কয়েকটা জিনিস কালকে ও বাড়ি থেকে এনেছি, মানে খুব সাধারণই জিনিস। দাঁড়াও আগে নিয়ে এসে তোমাদের দেখাই। এই প্যাকেটটা করে কয়েকটা পাতা দেখতে পাচ্ছ, তো সেইটা এনেছি। এবার এটা কি পাতা তোমাদেরকে দেখাচ্ছি। কেমন দেখেছো? এটা হলো গাঁদাল পাতা। ইয়েস। তো আমি কেন এনেছি সেটা বলছি। গাঁদাল পাতাগুলো এনেছি, তো এই পাতাগুলোর অ্যাকচুয়াল স্মেল মানে কি বলবো, মানুষের পেটে গ্যাস হলে যেরকম হয় সেই রকম হয়। মানে এই পাতার একটা আমি ছিঁড়ে যদি হাতে দিই, হাতে একটুখানি রগড়াই, বিচ্ছিরি একটা গন্ধ আসে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমি তো ডাইরেক্ট ওইভাবে কোনো মেয়েই ওরমভাবে সামনাসামনি করে না, মানে করে না, ছেলেদের মতো কন্টিনিউয়াসলি এটা হয় না। তো অ্যাকচুয়ালি আমি এটা যেটা করব সেটা হচ্ছে, তোমরা দেখেছো সাহেব আমার উপর অ্যাপ্লাই করেছিল, মানে ফার্টিং প্র্যাঙ্কটা করেছিল এবং কন্টিনিউয়াস সেদিন করে গেছিলো। তো যাই হোক, করেও এরকম, যাই হোক, কিন্তু আমি ওর ওপরে এই একটা পাল্টা রিভেঞ্জ নেব একইভাবে, কিন্তু একটু আলাদা। তো মেয়েরা তো অ্যাকচুয়ালি এরকমভাবে সামনে লোকের সামনে, মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং, এরকমভাবে করতে পারে না। সব মানুষই করে, কিন্তু ওপেনলি এইভাবে ছেলেদের মতো করতে পারে না। তোমরা ছেলেরা যারা শুনছো, এটা প্র্যাকটিক্যাল কথা, মেয়েরা এইভাবে করে না। চল ঝুটা। তো যাই হোক, সেই জন্য আমিও সেটাই করব না, কিন্তু এইটা দিয়েই কাজ হাসিল হবে। আর কতগুলো পাতা আছে, আমি কতগুলো নিয়েছি, কতগুলো রেখে দিই, এত লাগবে না। অনেকে তোমরা গাঁদাল পাতা যারা চেনো বা জানো, এটা গাঁদাল পাতার ঝোল খাওয়া হয়, গাঁদাল পাতার বড়া খায় অনেকে। তো আমি খাওয়ার জন্য তুলনামূলক কিছুই আনিনি, এবারে এনেছি জাস্ট, বুঝতে পারছো কি করবো বলে। দেখো মস্ত প্ল্যান। এই কটা পাতা আমি নিয়েছি, আমার কাছে থাক, ঠিক আছে? আসুক, ততক্ষণ আমি এদিকটা বসি, ওয়েট করি, ফোনটা নিয়ে। A few moments later. পেয়েছো? এতক্ষণ লাগলো খুঁজতে, সে কখন গেছো? শোবে না আজকে দুপুরে? না, অনেক কাজ আছে।
থেকে আমাকে এখন ঘেঁটে বের করতে হবে। এই বিলগুলো এতে নিয়ে রেখে দিয়ে সত্যি আমার কখন যে মাথা হয়ে যায়, যেটা যা সামনে পাই সেটাকেই রেখে দিই। কি পায়খানারে হয়নি না কি? এরকম বুসবুস করে বের করছো কেন তুমি? মানে বাজে কথা একদম বকবে না। যত সুন্দরী মেয়ে গন্ধ তত বাজে। একদম বাজে বকবে না, আমার কিছু হয়নি। বসে বসে পাঁচে পুক করে আবার বলা হচ্ছে। মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ। কি হলো? কেঁদেই যাচ্ছে তখন থেকে। আমাকে আবার বলে নিজের পেট থেকে বেরোচ্ছে, মানে ইঁদুর পচলেও এর থেকে ভালো গন্ধ বেরো। একদম বাজে কথা বলবে না, একটুখানি পটি ক্লিয়ার হয়নি আজকে। পটি ক্লিয়ার হয়নি? কি গন্ধ যাচ্ছে চারদিকে। বাজে বলবে না। তোমার পেটে অনেক বেশি গন্ধ থাকে, গ্যাস বেলুন আছে। হ্যাঁ ওদিকে বসো গিয়ে, কি গন্ধ যাচ্ছে। মুখের সামনে এসে 14 বার বসছে। এই গন্ধটা থেকেই যাচ্ছে এখানে। এমন কিছু হয়নি। ভয়ঙ্কর গন্ধ যাচ্ছে বাজে, যেন গুয়ের ডোবায় চুবে আর এসেছে গন্ধ। মানে যাই আবার লোককে বল, তুমি এখান থেকে উঠে যাও তো। যাও যাও যাও। কি আশ্চর্য, বহুত বাজে গন্ধ যাচ্ছে, তুমি এখান থেকে যাও। তুমি বেরো তো, আমি ঠিক আছে, আমি এখানে বসবো। না তুমি ওইদিকে গিয়ে যাও, আমার কাজটা করতে দাও, প্রচন্ড গন্ধ যাচ্ছে। একদম বাজে বকবে না, আমার পেটে এত গ্যাস হয়নি। আমি কি তোমার মতো প্রচন্ড বাজে গন্ধ যাচ্ছে, আমাকে কাজটা তুমি করতে দাও, ফালতু বকবে না একদম, যেন পচা ইঁদুর খায়। ভাই তুমি যাও না এখান থেকে, পুরো জায়গাটা গন্ধ যাচ্ছে। বাজে কথা বকবে না। মানে কোনো কাজ যদি একটা করেছি এমনি, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। একদম বাজে কথা বলবে না, আমার পেটে এত গন্ধ নেই, তাহলে আমি পেতাম গন্ধ। বাজে কথা বকে যাচ্ছে। ইচ্ছা করে এখানে বসে আছে, ইচ্ছা করে সম্পূর্ণ। তো তুমি করো না। তুমি কি পাচ্ছ গন্ধ? আমি কিন্তু পাচ্ছি না। যে পাঁদে সে গন্ধ পায় না। সব মানুষ করে, ঠিক আছে, কিন্তু মেয়েরা এরকম মানে কারোর সামনে করে। এত বিচ্ছিরি গন্ধ ধারণার বাইরে। মানে কেউ দেখলে অবাক হয়ে যাবে, যত সুন্দরী যত সেজেগুজে থাকে তার পাঁদে তত গন্ধ। পুরো চারদিক হয়ে আছে গন্ধটা। এখান থেকে তুমি যাও। এসি চালিয়েছো, এসি বন্ধ করে চারদিক খুলে দাও, দেখবে গন্ধ চলে গেছে। এমন কিছু গন্ধ নেই। তুমি ফ্যানটা চালিয়ে দিয়ে যাও, ঘরে যাও। কোথায় আমার চোখ? বিচ্ছিরি গন্ধ একদম, মানে উফ।
ফ্যান চালিয়ে দেবো? আবার গরম যা উপরে পুরো গরমটা নামে ছাদের, আমার বিরক্ত লাগছে বাবা। এখন তুমি এখান থেকে যাও, গিয়ে আমি সেই ঠিক আছে, সেই ওপরে সেই এখানে যাচ্ছি। হ্যাঁ ঠিক যাও। আছে, তাতে বাইরে থাকলে আমি এসির হাওয়াটাও পাবো, ঠান্ডাটাও থাকবে। এত দুর্গন্ধ মানে ধারণার বাইরে, মানে লোক পাগল হয়ে যাবে। আমিও করি, এত গন্ধ ছাড়ে না। একদম বাজে বকবে না। बेशरम आदमी। কি হলো? কখন থেকে পেঁদে যাচ্ছে এখানে বসে বসে। একদম বাজে কথা বলবে না। বাজে কথা বলবে না তো? তুমি করতে গন্ধ পারো, যাচ্ছে তো চারদিকে। তুমি করতে পারো। তোমার কোনো লজ্জা আছে? আমার এত গন্ধ ছাড়ে না। তোমার যা গন্ধ যাচ্ছে না, মনে হচ্ছে পেট থেকে বোধহয় শুয়োর গরু সব খেয়েছো, সেগুলো সব পচেছে। ভয়ঙ্কর গন্ধ যাচ্ছে। তুমি হয় পটিতে যাও, নয় পটির ওষুধ খেয়ে যাও। পটিতে প্রচন্ড গন্ধ যাচ্ছে ঘরে। আমার এত আমার গন্ধ এখন ছাড়ে পটি না। পাইনি, আমি যাব কি করে? আমি কি গিয়ে বসে থাকবো নাকি? হ্যাঁ বসেই থাকো, না। ওখানে গিয়ে করো তুমি। আমি নাহলে কাজ করতে পারছি না এখানে, আমার বিরক্ত লেগে যাচ্ছে। আশ্চর্য, পেছনে মারছি। তোমায় ডিস্টার্ব করেছি? আমি তো চুপচাপ বসে ফোন ঘাঁটছি। এখানে বসে থাকা যাবে না, আমি যা দেখতে পাচ্ছি। উফ বাপ রে বাপ, মাথা খারাপ হয়ে যাবে আমার এবারে। উফ বিরক্ত লাগছে একদম এখানে থাকলে। কোনো কাজ আর হবে না। মিথ্যে কথা বলো না, এত গন্ধ নেই। মানে যা গন্ধের তেজ না, মরা মানুষ বেঁচে উঠবে। আরে বন্ধ হতে চায় না, কখন থেকে বন্ধ হয়ে যাবে। ল্যাপটপটাও গন্ডগোল করছে। উফ আমাকে না কাজ করতে দেবে, কোনো ঝামেলার মানে শেষ নেই একটা। আরে বসো না। তুমি এই ঘরে আসবে না। কি অবস্থা দেখেছো? পেছনে এভাবেই রাখবি। পাতার একটা বিচ্ছিরি স্মেল, গাঁদাল পাতার স্মেল তোমরা যারা নিয়েছো জানো। মানে কি আর বলবো, আমি ওই জন্য পাতাটা ঘষেই দেখো কি অবস্থা হয়ে গেছে। জাস্ট ওই জন্য আমি একটুখানি মানে জাস্ট অ্যাক্টিং করছিলাম একটুখানি, যে নিচু হয়ে, না হলে তো আর এমনি এমনি বোঝা যাবে না। ওই জন্য পেছনে হাতটা দিচ্ছিলাম আমি। দাঁড়াও, পালিয়েছি ব্যাটাকে। আমার ফোনটা অফ করে দিই, বলবো ফোনটা কাজ করছে না, চেক করতে। হেভি হয়েছে। আর আমার পাতাটার কি অবস্থা, চটকে একদম বিচ্ছিরি স্মেল। দাঁড়াও বলছি, এখানে এসো না। আমার ফোনটা কি হয়েছে দেখো না, গন্ডগোল করছে। A few moments later. দেখেছি। ফোনটা কি গন্ডগোল করছে, একবার এসো না। তোমার এত কিসের? আর গন্ধ আছে নেই? একটু দেখো না, গন্ডগোল করছে। বসো। হচ্ছে না কেন জানি না। ফোনটা অন হয়েছে? তা অন তো হলো, জানি অন না। হচ্ছে না, অন হচ্ছে না তখন থেকে। জানি না কি ডিস্টার্ব করছে। যেমনি আমার কাজে নিয়ে এসছে তেমনি মানে শুরু করে দিয়েছে। বাপরে বাপ, কি হলো? মানে ভালো লাগছে না চুকুম। কি তুমি কি লাগিয়ে রেখে দিয়েছো? এই যে কি সেই পাতা মনে হয় আমার মা দিয়েছে, কালকে নিয়ে এসেছি গাঁদাল পাতা। দেবে না। এটা পেট খারাপ হলে খায়, এমনি শোকায় না। বিচ্ছিরি গন্ধ যাচ্ছে। দেখো তোমার
ক্যামেরা কোথায় লোকানো? ক্যামেরা নেই তো। ক্যামেরা লোকানো আছে না, আমি শিওর কোথাও না কোথাও লুকিয়েছো। কোথায় লুকিয়েছো? আচ্ছা দাঁড়াও, কোথায় আছে? এই দেখো। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। তাই বাবজি কালো কালো কি পড়ে আছে? কি অবস্থা, দাঁড়াও, দেখতে পাচ্ছ কি অবস্থা? দিও না, তোমাকে আমি ভালো দেবো, লাগছে দেবই, সবাই দেখো। দিও না, ফালতু এগুলো না বিরক্ত লেগে যায় আমার। কেন? আমার ওপর যখন ফার্টিং কাজ প্র্যাঙ্ক করছিলাম আমি, না করতে দিচ্ছে কাজ। এই তো ল্যাপটপ বন্ধ করে রেখে দিয়েছো তো। চালাবো এটা, বন্ধ করে রেখে দিচ্ছি কি সাথে? আর নিয়ে যাও এখান থেকে, ভালো লাগছে না আমার। আমার ওপর ফার্টিং প্র্যাঙ্ক করেছিলে মনে আছে, এবং সেটা ডাইরেক্ট তুমি পেছন দিয়ে বের করেই করেছিলে। আমি তো, আমার তো কিচ্ছু বেরোয়নি, জাস্ট কটা পাতাটাই আমার কাজ করে দিয়েছে। ও ঘরটাও বন্ধ হয়েছে, এই ঘরটাও বন্ধ হয়ে গেল, ভালো লাগছে না। কাজ কত বাকি পড়ে আছে, ও তখন থেকে বিরক্ত করে দেখো, যাচ্ছে আমাকে। কিন্তু তুমি বলতে পারবে না আমি কোনো মানে তোমার মতো মানে কি বলবো গ্যাস বের করেছি, আমি কিন্তু কিচ্ছু করিনি, জাস্ট কটা পাতা নিয়ে ওই জন্য তো হাতটা পেছনে দিয়েছিলাম যাতে কাছাকাছি যায় গন্ধটা। তো যাই হোক, এই পাতাটা বাবা বিতিকিচ্ছিরি গন্ধ, আমি হাত ধোবো এবার সাবান দিয়ে। তো যাই হোক, তোমরা কেমন লাগলো আমার প্ল্যানটা বলবে কমেন্ট করে। আর যদি- ফার্টিং না, যদি বুকের পাটা থাকে না ভিডিও করার, এখানে পিঁদে দেখাও, পিঁদে একটা ভিডিও বানাও, ঠিক আছে? আওয়াজ করে আমার মতো পিঁদে একটা ভিডিও বানাও। এইটা দিয়ে না মাছটা মেরে দেবো। লজ্জা করে না? অন স্ক্রিন তুমি বলছো, লজ্জা করে না? তুমি করো না। আমি তো করেছি, পাল্লা যদি দিতে চাও তাহলে না। আমার মতো করে দেখাও। না, আমি তো একটা মানে অ্যাটমসফিয়ার ক্রিয়েট করেছি, সেটা তো আর ও করতে Atmosphere পারিনি। create করেছে, আমি তো অরিজিনাল পেলেছিলাম তোমার পরপর মতো 6 বার। তোমার মতো অসভ্য তো নই যে মেয়েরা এরকম ভাবে। যদি পাটা থাকে পরপর 6 বার পেলে দেখাও এখানে। আমি উইদাউট ফার্টিং করিনি, আমার জোর আছে, আমি ওখানে করেছি। কিসের জোর আছে? কিসের জোর আছে? তোমার তো समझ रहे हो समझ रहे हो आप জোর নেই। কিসের জোর আছে সেটাই বলো? বলো না তুমি, কিসের জোর বলো? সেটাই বলো না, বাংলা কিসের ভাষায়, জোর? বাংলা ভাষায় বলো তুমি কিসের জোর আছে বলো। তোমার বন্ধ করো এটা। তোমার On কিসের screen- জোর? এটা যদি অন স্ক্রিন বলি অনেকে অনেক রকম কথা বলে দেবে। তুমি তোমার on তো জোর নেই, তুমি সেই জন্যই করতে পারছো না। এইসব গাঁদাল পাতা দিয়ে কোনো আমাকে মেয়ে এরকম ভাবে করে না, আমি তো তোমার মতো ওরকম নই, সেই জন্য এইভাবে করবো। তো যাই হোক, আর ভিডিওটা বাড়াবো না, এন্ড করছি। তো বেটা মানে বিশ্বাস তো করেছিল যে বোধহয় আমি করছি, কিন্তু একদমই না, দেখতেই পেলে কিভাবে, ওই জন্য আমি নিচু হচ্ছিলাম আর হাতটা পেছনে দিয়েছিলাম যাতে গন্ধটা স্মেলটা যায়। আর সত্যি ভীষণ অকওয়ার্ড একটা স্মেল। তো তোমরা একটু বাড়ির লোকের সাথে বললামই তো মজা করতে পারো, ঠিক আছে? আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপাতত বাকি গাঁদাল পাতাগুলো এবার তোমার নাকে দেবো, ঝোল করবে, ঝোল খাবো আমি। বাকি কটা রাখতে হবে। যাই হোক, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। কেমন লাগলো বলো, আর কি করব বলো, মেয়েরা তো আর সবার সামনে এরমভাবে করতে পারে না, ডাইরেক্ট হয়তো করিনি কিন্তু করেছি। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, বাই।